सो व्हाट्सअप गाइज वेलकम टू माई चैनल वेलकम टू अनदर स्पेशल वीडियो। सो गाइज आज के भिडियोते गाइज हमें अपने पबजी मोबाइल अकाउंट अपना क्यों फ्री यूसी कैश नीते हैं गाइज 100% पाबी अपना फ्री यूसी कैश। तो गाइज एकदम जेन्युइन 100% वर्किंग एक ट्रिक बो ट्रिक्ट गाइज एकदम 100% काज करबे। तो अवश्य गाइज ये ट्रिक्ट यूज करते एकदम भूलें ना गाइज और तार जन्य अवश्य भिडियो के कोथाओ स्किप करबें ना कारण गाइज यूसी कैश जो अपना एकदम फ्री पे जान रॉयल पास से शुरू कर समस्त किसी अपना क्योंकि कीनते पारबें ठीक है। तो अवश्य गाइस स्किप करबें ना कारण गाइस एमनी यूसी जो अपनी किनते चान पबजी मोबाइले बीजीएमआई दे ताहले किन्तु गाइस आपनादेर टाका खरच कर यूसी कैश किनते हबे ठीक आछे। आर एई ट्रिक यूज करे किन्तु गाइस आपनारा कोनो टाका खरच ना करे किन्तु यूसी पे जाबेन और आपनार अकाउंटे किन्तु डायरेक्ट यूसी कैश चले जाबे। तो तार जन्य गाइस अवश्य भिडियोटाके स्किप करबें ना गाइस भिडियोटाके लाइक कर देबें गाइस लाइक करले मोटिवेशन पाओया जाए। सो गाइस अवश्य सपोर्ट करुन लाइक करुन भिडियोटिके आमी एई भिडियोते गाइस 200 लाइकेर आशा करछि सबाई पूर्ण कर देबें 200 लाइक। और जरा गाइज हमार भिडियो देखें क्योंकि गाइज एखो सबसक्राइब ना करें अवश्य गाइज नीचे जो लाल कलर सबसक्राइबर आज है प्रेस कर पासे बेल आइकन प्रेस कर ऊपर अल नोटिफिकेशन ऑन कर रखबें जाते अपनी हमार समस्त ये गेम टिप्स भिडियो नोटिफिकेशन सवार आगे पे जान। तो गाइज शुरू कर देखा आज के भिडियो सो लेट्स गेट स्टार्टेड। सो गाइस पबजी मोबाइल यूसी कैश फ्री नवर अनेक ट्रिकर भिडियो दिए चैने तो अवश्य से ही भिडियोगो चेकआउट कर कारण गाइस से ही भिडियोगो एकदम जेन्युइन 100% काज करे और गाइस से ही भिडियोगोते प्रूफो दिए क्यों यूसी कैश फ्री पेलम ठीक है समस्त किसान अपना देखते पाबें। तो अवश्य गाइस से ही भिडियोगो चेकआउट कर तो आजकल भिडियोते क्योंकि अपने एक जेन्युइन ट्रिक ट्रिकर द्वारा अपना इजिली यूसी कैश पाबें। तो गाइस तार जन्य अवश्य आपके एक एप डाउनलोड करते हैं जो एप्ट गाइस 100% काज करबे। तो एपर लिंक क्योंकि गाइस हमें भिडियो डिस्क्रिप्शन बक्स दिए अपना से ही लिंके क्लिक कर से एप्ट प्रथम डाउनलोड कर नीबें। तो प्रथम गाइस से ही एप्ट ओपन करते ही पाचन तो ओपन करार आपके क्लिक करते हैं अपना देखते पाने एखे जस्ट आपके इमेल दिए प्रथम साइन इन करते हैं देखते गाइस हमें गूगले क्लिक कर लखने सिम्पलि क्लिक कर गाइस देखते हमें साइन इन कर नहीं तो अपनारा गाइस सिम्पलि ये गूगल जो अपशन रही है से क्लिक कर साइन इन कर गाइस देखते एरक एक इंटरफेस रही है जानकान गाइस ऊपर देखते हमारे अकाउंट तैरि हो गए और गाइस ऊपर देखते 30 कॉइन रही है ठीक है। तो मेनलि गाइस एखे कॉइनर कारबार रही है से आपनारा बुझते ही पाबें क्यों आपके रिडिम करते हैं समस्त किसू। तो गाइस सिम्पलि हमें नीचे स्क्रोल डाउन कर लिखते और नीचे लेखा आज रिडिम सेक्शन तो सिम्पलि गाइस रिडिम सेक्शन हमें क्लिक करब ये तो रिडिमे क्लिक कर ले गाइस अपना एक नतून एक पेजे चले जाने गाइस रिडिम गिफ्ट लेखा आज है तो रिडिम गिफ्ट कार्डे क्लिक कर ले गाइस देखते पाच्छेन एखाने किन्तु अमेजन गिफ्ट कार्ड थेके शुरू कर पबजी यूसी कैश देवा आछे एबं गाइस एखाने फ्री फायर डायमंड्स आपनारा पाबेन जारा फ्री फायर खेलें। सो गाइस देखते पाच्छेन एखाने पबजी यूसी कैश नीचे 340 यूसी कैश देवा आछे तो ये 340 यूसिर जो क्योंकि आपके गाइस 26,000 पॉइंट्स लागे तो 26,000 पॉइंट्स क्यों कलेक्ट करबें समस्त किसूँ अवश्य ये भिडियोते बोलो। तो गाइस ताछाड़ाओ किन्तु एखाने पेटीएम थेके शुरू कर समस्त किसू साइडे आपनारा एखाने गिफ्ट कार्ड पेते पारें गाइस देखते पाच्छेन अमेजन गिफ्ट कार्ड रयेछे जार गाइस 30,000 आपनाके पॉइंट दरकार हबे अमेजन गिफ्ट कार्ड नेवार जन्य 500 टाकार गिफ्ट कार्ड पेये जाबेन। तो गाइस एबार आमि सिम्पलि किछु प्रसेस बोलबो जे प्रसेसेर साथे आपनारा इजिली गाइस ए पॉइंटगुलो कलेक्ट करबेन एबं गाइस ए पॉइंट्स दिये किन्तु आपनारा इजिली गाइस 340 यूसी कैश अपना डायरेक्ट पबजी अकाउंटे ऐड करते पारबेन। तो गाइस एबार प्रथमत आपके क्लिक करते हो ऊपर देखते पाच्छेन लेखा आछे एंटार इनवाइट कोड तो सिम्पलि गाइस सेखाने जदि क्लिक करें तो गाइस देखते पाच्छेन एखाने लेखा आछे नीचे गेट 300 पॉइंट तो सिम्पलि 300 पॉइंट पावर जो आपके सिम्पलि गाइस देखते स्क्रीन मध्य एक इनवाइट कोड रही है तो कोडटा जो अपनी ये पेस्ट कर दें और गाइस गेट 300 क्लिक करें तो सिम्पलि गाइस आपनी किन्तु गाइस एखाने 300 पॉइंट किन्तु इन्स्टैंटलि पे जाबेन ठीक है। किन्तु गाइस इनवाइट कोडटा यूज करार जो आपके 300 पॉइंट आपनार वालेटे होते हबे ताहले किन्तु आपनि यूज करते पारबेन स्क्रिने देवा कोडटा ठीक है। तो अवश्य गाइस जखन आपनार 300 पॉइंट हो जाबे तो सिम्पलि कोडटा यूज करबेन इनवाइट कोडे इसे ठीक है। तो सिम्पलि गाइस एंटार इनवाइट कोडे इसे आपके ये कोडटा यूज करते हैं यूज कर ले किन्तु आपनि इन्स्टैंटलि 300 पॉइंट आपनार वालेटे पे जाबेन। तो एरपर गाइस नीचे देखते लेखा आछे एखाने डेली चेक इन क्लेम एंड लेखा आछे गाइस रिफार फ्रेंड्स सो सिम्पलि गाइस एखाने डेली चेक इन आमि क्लिक करब एखाने क्लेमे क्लिक करब तो क्लेमे क्लिक कर ले देखते गाइस एखाने किन्तु आरेकटा नतून पेज खुले गेछे एबं गाइस एखाने देखते प्रतिदिन आपनाके 10 पॉइंट करे देवा हबे प्रति सप्ताहे ठीक है। 10 पॉइंट करे प्रतिदिन देखते डे 1 डे 2 डे 3 डे 4 देवा आछे एबं गाइस प्रत्येक दिन किन्तु आपनाके क्लेम करते हबे ठीक है। जखनी आपनि लग इन करबेन जखनी खुलबेन एई एपटि तो सिम्पलि गाइस एखाने एसे आपनाके 10 पॉइंट पे जाते हैं ठीक है। देखते गाइस एखाने किन्तु आपनि कालेक्ट कर नियेछेन देखते डे 3
আমি কালেক্ট করে নিয়েছি। এবং গাইস ডে ফোরটা কামিং সুন দেখাচ্ছে, মানে গাইস ডে ফোরটা কালকে আমি আবার এখানে ক্লেম করতে পারবো, কালেক্ট করতে পারবো। তো গাইস এখানে এই ছিল ডেইলি চেক ইন একটা প্রসেস। তো তারপরে গাইস এখানে রেফার ফ্রেন্ডসে যদি আপনি ক্লিক করেন গাইস দেখতে পাচ্ছেন এখানে একটা কোড দেওয়া আছে, তো এই কোডটা অবশ্যই ইউজ করবেন আপনারা। তো আপনাদেরও গাইস এরকম একটা কোড আপনারা দেখতে পাবেন এখানে, তো সেই কোডটা যদি আপনার ফ্রেন্ডসরা ইউজ করে আপনার কোড, তাহলে কিন্তু আপনি 300 পেয়ে যাবেন, আপনার ফ্রেন্ডসও কিন্তু 300 পেয়ে যাবে, ঠিক আছে, মানে 300 পয়েন্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো গাইস এখানে সিম্পলি এই কোডটা ইউজ করবেন যাতে আপনারা 300 পয়েন্ট করে পেয়ে যান। তো এই রেফারেল কোডটা নিয়ে অবশ্যই গাইস এন্টার ইনভাইট কোডে ক্লিক করে সেখানে পেস্ট করে দিলেই কিন্তু আপনি গাইস 300 পয়েন্ট পেয়ে যাবেন। তো তারপরে গাইস এখানে দেখতে পাচ্ছেন টাস্ক বিভিন্ন রকম দেওয়া আছে, প্রত্যেক টাস্কে দেওয়া আছে দেখতে পাচ্ছেন গাইস গেট 2500। তো এইভাবে বিভিন্ন রকম টাস্ক রয়েছে, তো এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তো প্রত্যেক টাস্ক থেকে কিন্তু আপনি 2000 মতো কিন্তু পয়েন্ট পেয়ে যেতে পারেন। তো এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য অবশ্যই ট্রাই করবেন। এবং গাইস নিচে দেখতে পাচ্ছেন প্লে অ্যান্ড আর্ন 5000 এভরি ডে। তো গাইস অবশ্যই এখানে যদি আপনি ক্লিক করেন তো দেখতে পাবেন গাইস বিভিন্ন রকম গেমস রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আর্কেড, অ্যাকশন গেম, স্ট্র্যাটেজি অ্যান্ড অ্যাডভেঞ্চার প্রভৃতি বিভিন্ন রকম গেম রয়েছে। তো এই গেমগুলো যদি আপনি খেলেন তো এই গেমগুলো খেললেও কিন্তু আপনি বিভিন্ন রকম অনেক অনেক পয়েন্টস পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো গাইস প্রত্যেকটা গেমের জন্য আপনি কিন্তু 20 পয়েন্টস করে পেয়ে যেতে পারেন, ঠিক আছে, জাস্ট খেললেই আপনি 20 পয়েন্টস পেয়ে যেতে পারেন প্রত্যেকটা গেমের জন্য। তো অবশ্যই গাইস এই গেমগুলো ট্রাই করবেন, ছোটো ছোটো গেম রয়েছে, তো অবশ্যই এই গেমগুলো খেলবেন। এই গেমগুলো খেললেই কিন্তু আপনি ইজিলি পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এছাড়াও গাইস এখানে দেখতে পাচ্ছেন প্লে টেক কুইজ অ্যান্ড আর্ন 5000। তো সিম্পলি সেখানে ক্লিক করলে গাইস এখানে আরেকটা নতুন পেজে চলে যাবেন, সেখানে গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু কোয়েশ্চেন চলে আসবে, কুইজ কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে। যেমন গাইস এখানে কোয়েশ্চেন রয়েছে হুইচ অফ দিস ইজ নন বায়োডিগ্রেডেবল, তো সিম্পলি গাইস এখানে প্লাস্টিক হবে অ্যান্সার, তো সিম্পলি আমি প্লাস্টিক অ্যান্সার এখানে দিয়ে দেবো। তো এরপরে কিন্তু আবার আপনাকে অ্যান্সার দিতে হবে, কিছু আরও কোয়েশ্চেন আসবে, তো এরপরে কিন্তু আপনি পেয়ে যাবেন এখান থেকে কিছু পয়েন্টস। তো এই ছিল গাইস কুইজ যে একটা নতুন টাস্ক। তো এরপর গাইস দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ওয়াচ ভিডিওস। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ভিডিওর জন্য এখানে 5 পয়েন্ট করে কিন্তু আপনারা পেতে পারেন। তো অবশ্যই এই ভিডিওগুলোও দেখে নেবেন আপনারা। তো বেশি কিছু আমি বললাম না এখানে। তারপরে গাইস এখানে শপ অ্যান্ড আর্ন রয়েছে 5000। তো এখানে যদি আপনি ক্লিক করেন তো গাইস এখানে আপনি শপিংও করতে পারবেন এই সাইট থেকে। তো বিভিন্ন রকম সাইট আসবে, তো সেখান থেকে শপিং করলে আপনার কিছু পয়েন্ট ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে, কিছু পয়েন্ট পেয়ে যাবেন। তো গাইস তারপরে গাইস টেক সার্ভিস লেখা আছে, তো এটা গাইস কিছু নো শপস লেখা আছে। তো গাইস এখানে সিম্পলি টেক সার্ভিস যদি আপনি ক্লিক করে দেখতে পাচ্ছেন গাইস এখানে বিভিন্ন রকম সার্ভে রয়েছে। তো গাইস এরকম প্রত্যেকটা সার্ভের জন্য আপনারা কিন্তু গাইস 500 করে পয়েন্ট পেতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই গাইস এই সার্ভেগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তারপর গাইস নিচে দেখতে পাচ্ছেন যে এখানে সোশ্যাল মিডিয়ার কিছু সাইট দেওয়া আছে, তো এই সাইটগুলোতে আপনারা যদি গাইস এই অ্যাপটিকে যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনারা গাইস 5 পয়েন্টস করে কিন্তু পেতে পারেন, ঠিক আছে। তো এরপর গাইস কুইক হিস্ট্রি দেওয়া আছে, এখানে গাইস বিভিন্ন রকম টোটো পয়েন্টস দেওয়া আছে। এবং গাইস এখানে হিস্ট্রি দেখতে পাবেন, ঠিক আছে, আপনার কোথা থেকে পয়েন্ট আপনি পেলেন সমস্ত কিছু হিস্ট্রি আপনারা দেখতে পাবেন। এবং গাইস রিডিমশন সেকশনে গেলে গাইস এখানে মাই রিওয়ার্ডসের হিস্ট্রি দেখতে পাবেন। তো এখানে গাইস রিওয়ার্ডসে কিন্তু আপনারা গিফট কার্ডের যে কোডগুলো সেই কোডগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে। এবং গাইস এই রিওয়ার্ডসে যেহেতু আমি কোনো কিছুর এখনও রিডিম করিনি, তার জন্য গাইস এখানে কোনো হিস্ট্রি নেই। তো এবার গাইস এখানে রিডিম সেকশনে ক্লিক করলে কিন্তু আপনারা সেই গিফট কার্ডের অপশনে চলে যাবেন, সেখান থেকে গাইস আপনারা ডাইরেক্ট ইউসি ক্যাশ আপনার পাবজি অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে 340 ইউসি ক্যাশ দেওয়া আছে। তো আপনার যদি গাইস 26000 কয়েন হয়ে যায় তাহলে সিম্পলি গাইস এই 340 ইউসি ক্যাশটাকে কিন্তু আপনারা ডাইরেক্টলি আপনার পাবজি অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু গাইস আমার এখনও কয়েন হয়নি, পয়েন্টস এখনও জোগাড় করা হয়নি, তো গাইস আমি যেভাবে সমস্ত কিছু প্রসেস বললাম এই প্রসেসগুলো যদি আপনি ফলো করেন, ভালো করে সমস্ত কিছু কাজ করেন, আর এই সার্ভেগুলো কিন্তু আপনারা ভালো করে করবেন, ঠিক আছে। সো গাইস দেখতে পাচ্ছেন সমস্ত কিছু প্রসেসগুলো আমি বলে দিলাম গেম থেকে শুরু করে, ঠিক আছে। তো গাইস সিম্পলি সেই পয়েন্টগুলো দিয়ে আপনারা এখান থেকে ডাইরেক্ট ইউসি ক্যাশ আপনার পাবজি অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। কোনো রকম ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, একদম গাইস জেনুইন ফ্রিক এটা, ঠিক আছে, একদম জেনুইন অ্যাপ্লিকেশন। আর গাইস অবশ্যই এই ইনভাইট কোডটা ইউজ করলে আপনারা 300 পয়েন্ট পেয়ে যাবেন ইনস্ট্যান্টলি। তার জন্য গাইস অবশ্যই এই ইনভাইট কোডটা ইউজ করবেন, এন্টার ইনভাইট কোডে ক্লিক করে, ঠিক আছে। আর গাইস অবশ্যই আপনার অ্যাকাউন্টে কিন্তু 300 পয়েন্ট আগের থেকে থাকতে হবে। তো 300 পয়েন্ট জোগাড় করা গাইস একদম সহজ, একদিনে আপনারা জোগাড় করতে পারবেন, যে সমস্ত ট্রিক বলে দিলাম আপনাদের। আর গাইস অবশ্যই এই কোডটা ইউজ করতে ভুলবেন না। সো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি গাইস ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি কাজে লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে লাইক করতে একদম ভুলবেন না, কারণ গাইস এই ভিডিওতে আমি এম রেখেছি 200 লাইকের। তো সবাই পূর্ণ করে দেবেন 200 লাইক। আর গাইস খুব তাড়াতাড়ি এই চ্যানেলে ইউসি গিভওয়ে আসছে,
তো সেই ইউসি গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই গাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই সাপোর্ট করুন। সাপোর্ট করার জন্য অবশ্যই লাইক করতে একদম ভুলবেন না, ঠিক আছে? আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর কী ধরনের ভিডিও চান সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। তাছাড়াও গাইজ আমাকে ইনস্টাগ্রামে ফলো করে সেখানে আমাকে বিভিন্ন রকম কোশ্চেন জিজ্ঞাসা করতে পারেন, আপনার ডাউট ক্লিয়ার করতে পারবেন। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ইনস্টাগ্রামের লিঙ্ক, সেখান থেকে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আর গাইজ যারা এখনও এই ছোটো চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনকে প্রেস করে পাশে বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আপনি আমার সমস্ত এই ধরনের লেটেস্ট গেমিং টিপস সিরিজ ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। তো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। সো